নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। অনেক দিন পর আবার নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো আমরা গাড়ি কিনেছি, আপনারা নিশ্চয়ই জানেন। তো আমরা গাড়ি কেনার দুদিন পরেই আমরা গাড়িটাকে পূজা দিতে একটি মন্দিরে গিয়েছিলাম। তো ভিডিওটা শেয়ার করতে পারিনি, কারণ ওই ভিডিওটা এডিট করা ছিল না। তো মন্দিরটি আমার বাবার বাড়ি কিনেরই, আমার বাবার বাড়ির রাস্তা দিকে যেতে হয়। সঙ্গে আমার মা আর কাকিমাকে নিয়ে গিয়েছিলাম। তার জন্য কি তারা জানা আছে যে কটার সময় বের হলে ভালো হবে। তো আমরা 9টা নাগাদ বের হয়ে গিয়েছি। তো 11টা 11:30টার মধ্যে পৌঁছে গেছি। ও মন্দিরটি একটা ডিসিপ্লিন আছে, 12:30 1টা নাগাদ কিন্তু বন্ধ হয়ে যায়। হাজার বললেও কিন্তু এই মন্দিরটি আর খুলে না। তো তার জন্য আমরা তাড়াতাড়ি এসে গেছি মন্দিরে। ও মন্দিরটি খুব জাগ্রত মন্দির। কালী পূজার সময় 4 দিন মেলা হয়। তো ওই সাইডের দিকে একটি নদী ছিল, এখন বিল হয়ে গিয়েছে। মা কালী এই নদী থেকেই উঠেছে। 7ম শতাব্দীতে ডিমাহাসাও একজন রাজা এই মন্দিরটি নির্মাণ করেছিলেন বটগাছের নিচে। তারপর উনি একটি ছোট্ট মন্দির নির্মাণ করে উনিই পূজা দিতেন। তো এখন যে মন্দিরটি দেখছেন ওটা কিন্তু সরকার থেকে বানিয়েছে। তো ওই সরকারি নাম দিয়েছে, সরকারি ওয়েবসাইট থেকে নাম দিয়েছে নাওভাঙ্গা মন্দির। ওই রেলিংগুলি দেখেছেন না, ওখানে কিন্তু বলি হয় কালী পূজার সময়, অনেক বলি হয়। ওখানে রক্তাক্ত পরিবেশ সৃষ্টি হয়ে যায়। তা আমার বলি দেখতে ভীষণ ভয় লাগে না। আমার একটা প্রাণী হত্যা আমার অনেক খারাপ লাগে। আর নাওভাঙ্গা মন্দির দেওয়ার কারণ হলো 7ম শতাব্দীতে কয়েকজন ডাকাতের দল নৌকা করে এসে মা কালীর যত সব গয়নাগাটি ছিল সব লুটপাট করে নিয়ে গিয়েছিল। আর যে নৌকা করে ওরা গিয়েছিল সব কটা ডাকাতের দল ডুবে মারা গিয়েছিল। তার জন্য ওই মন্দিরটির নাম দিয়েছে সরকারে নাওভাঙ্গা মন্দির। অ্যাকচুয়ালি নাম শ্রী মা চামুণ্ডা কালী মন্দির। তো সবাই জানে নাওভাঙ্গা মন্দির। ওই মন্দিরে সবসময় লোকজন আসা যাওয়া থাকে, অনেক ভিড় হয়, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। আর ওখানে সব ধরনের অনুষ্ঠান হয়, বিয়ে, অন্নপ্রাশন, সব ধরনের অনুষ্ঠান হয়। আমি অনেকবারই এসেছিলাম ওই মন্দিরে, বাট আমি কোনোদিনও কালী পূজার সময় আসিনি, কোনো মেলাতে আসিনি। আর আমার হাজব্যান্ড প্রথমেই বলেছেন যে যখনই গাড়ি নেবে ও মন্দিরে এসে পূজা দিবে। তো আমারও ইচ্ছা ছিল। তা ওখানে আমি দেখেছি আগে যখন এসেছিলাম ওখানে বেশিরভাগ মানুষই ওখানে এসে গাড়িটা পূজা দেয়। যারা নতুন কার কিনে ওরা এখানে এসে পূজা দেয়, কার হোক বা অন্যান্য গাড়ি হোক, ওখানে এসে পূজা দেয়। তো ঠাকুরমশাই ভীষণ ভালো ছিলেন, খুব নম্রভদ্র ছিলেন। ওনার কোনো ধরনের ডিমান্ড ছিল না। অন্যান্য দেখেছি আমি যে ব্রাহ্মণের এত টাকা প্রণামী দিতে হবে, এত টাকা দক্ষিণা দিতে হবে, বাট ওনার কোনো ধরনের ডিমান্ড ছিল না। ওনার কথাবার্তা ভীষণ ভালো ছিল। আর আমরা পূজার সামগ্রী সব কেনাকাটা করে নিয়ে এসেছিলাম বাজার থেকে, বাট 2টো জিনিস নিয়ে আসতে ভুলে গিয়েছি, 4টি লেবু আর গাড়ির জন্য একটি মালা। তো ড্রাইভার কিন্তু জানে না, ড্রাইভার সঙ্গে আমাদের নিয়ে এসেছিলাম, ওটা কিন্তু ড্রাইভার হয়, ইয়েলো কালার ড্রেস পরে এসেছি। তো ওখানে যে মন্দির আছে ড্রাইভারটা কিন্তু জানে না। তো আমার হাজব্যান্ডকে বলেছে এক বাড়ি দিয়ে ডাবটা ফাটিয়ে ডাবের জলটা ইঞ্জিনের মধ্যে দিতে হবে। তো ঠাকুরমশাই কি সুন্দর করে ত্রিশূল, ওঙ্কার আর্ট করেছেন, স্বস্তিক চিহ্ন আর্ট করেছেন। উনি এত সুন্দর করে আমাদের গাড়িটা পূজা দিয়েছেন কি বলবো। তো আমাদের পরে আরও 2জন এসেছিলো গাড়ি পূজা দিতে। তো আর আমরা যখন পূজা দিয়েছি তখন একটা বাচ্চার অন্নপ্রাশন চলতেছিল, দেখেছি মন্দিরের ভিতরে। তো অনেক লোকজন আসে, দূর দূরান্ত থেকে লোকজন এসে ওখানে পূজা দেয়। আর এই মন্দিরটি খুব জাগ্রত। মা কালীর জীবটা টেরা। তো ভিতরে মোবাইল অ্যালাউড না, তার জন্য আমি ভিডিও শ্যুটটা করতে পারিনি। তো মা কালীর ফেসটা দেখে ভয় লাগে। তো আমার হাজব্যান্ডের পাশের দোকান থেকে 4টি লেবু কিনেছে আর একটি মালা কিনেছে। তো ওখানে জিনিসপত্রে অনেক দাম। তো কি করব, কিনতে তো হবে। তো 4টি লেবু দেওয়াটার কারণ হলো যে 4টি লেবু 4 চাকা নিচে দিয়ে অল্প চালাতে হবে। তখন দেওয়ার কারণ হলো কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যাবে। ওর কারণে উনি যেভাবে বলেছেন আমার হাজব্যান্ড সেভাবেই করেছে। তো পাশে ছিল একটি শিব মন্দির, ওই সাইডটি কিন্তু বিল আছে। তো সাধু বাবা আমার হাজব্যান্ডকে আশীর্বাদ দিয়েছে। আমরা প্রণাম করে আমরা আমার বাবার বাড়ি এসে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম। তো তারপর ঘরে চলে এসেছিলাম। আমরা বাবার বাড়ি আর থাকি নেই, ঘরে চলে এসেছিলাম।
আমার ছেলে আমার মার মানে লগ ছাড়ছে না, আমার আমার মার লগে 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 এতদিন পরে আমার মাকে পেয়েছে। তা আপনারা যদি কোনোদিনও আসেন না, নিশ্চয়ই একবার ঘুরে যাবেন এই মন্দিরে, নিশ্চয়ই ভালো লাগবে। আমার ভিডিওটি